নমস্কার বন্ধুরা, এডুকেশন অ্যান্ড এডুকেয়ার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা এডুকেশন ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ইনক্লুসিভ এডুকেশন বা সর্বসমাবিষ্ট শিক্ষা। সর্বসমাবিষ্ট শিক্ষাকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাও বলা হয়। আজ আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা সর্বসমাবিষ্ট শিক্ষার সংজ্ঞা, প্রকৃতি এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। সর্বসমাবিষ্ট শিক্ষার সংজ্ঞা বলতে আমরা কি বুঝি? প্রতিবন্ধী শিশুদের সাধারণ শিশুদের সঙ্গে একত্রে এক শ্রেণীকক্ষে পাঠদানের প্রচেষ্টাকেই বলে সর্বসমাবিষ্ট শিক্ষা। প্রতিবন্ধী শিশু যারা, তাদেরকে এক শ্রেণীকক্ষে একত্রে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পাঠদানের প্রচেষ্টা হচ্ছে সর্বসমাবিষ্ট শিক্ষা। এটি কোনো শিক্ষামূলক কর্মসূচি নয়, এটি একটি ধারণা। বাস্তবিক ক্ষেত্রে সব শিশুরই কিছু না কিছু বিশেষ চাহিদা রয়েছে। তাদের চাহিদাগুলিকে সামনে রেখে পৃথক পৃথক কর্মসূচি গ্রহণ করা দরকার। যারা শিক্ষার আলোকবৃত্তের বাইরে আছে তাদের সকলকে একত্রিত করে শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করার নাম হচ্ছে সর্বসমাবিষ্ট শিক্ষা। সর্বসমাবিষ্ট শিক্ষার ভাবনাটি হলো এমন এক সাধারণ শিক্ষা ব্যবস্থা তৈরি করা যেখানে সমস্ত রকমের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সাধারণ শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বলতে আমরা কাদের বুঝি? যারা দৃষ্টিহীন, বধির, বাকশক্তিহীন, বুদ্ধি বাধাগ্রস্ত, অস্থি সংক্রান্ত ও স্নায়ুপেশিগত বাধাগ্রস্ত, মস্তিষ্কজনিত কারণে বাধাগ্রস্ত, রাস্তা ফুটপাতের অবহেলিত শিশু যারা, তাদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বলতে পারি। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরাই কোনো না কোনো কারণে শিক্ষার আলোকবৃত্তের বাইরে থাকে। এই সমস্ত শিক্ষার্থীদের সাধারণ শিক্ষায় অন্তর্ভুক্ত করার নামই হচ্ছে সর্বসমাবিষ্ট শিক্ষা। ইনক্লুসিভ এডুকেশন বা সর্বসমাবিষ্ট শিক্ষা বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সংজ্ঞা দিতে গিয়ে অধ্যাপক মাইকেল এফ গিংরিকো বলেছেন, সর্বসমাবিষ্ট শিক্ষা একগুচ্ছ নীতি, মূল্যবোধ এবং অভ্যাসের সমষ্টি যা শিশুর কোনো ব্যতিক্রমধর্মিতা থাকা বা না থাকার বিচার না করে সকলের জন্য অর্থবহ কার্যকরী শিক্ষা দিতে চায়। সর্বসমাবিষ্ট শিক্ষার প্রকৃতি কী? শিক্ষার্থীরা একসঙ্গে শিখনে অংশগ্রহণ করবে। শিক্ষার্থী কারা? বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ও সাধারণ শিক্ষার্থী যারা একসঙ্গে একই শ্রেণীতে বসে শিক্ষা লাভ করবে। শিক্ষার্থী মূল গুণগত স্রোতে শিক্ষালাভ করার অধিকারী। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা যেহেতু পিছিয়ে থাকে, তাই তাদের শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। পৃথককরণের বিপরীত ধারণা। পৃথককরণের বিপরীত ধারণা হচ্ছে একত্রীকরণ। তাই এই শিক্ষা ব্যবস্থায় পৃথককরণের বিপরীত ধারণা একত্রীকরণকে গুরুত্ব দেওয়া হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে সাধারণ শিশুদের সঙ্গে শিক্ষা গ্রহণ। বিশেষ চাহিদা সম্পন্ন যে সমস্ত শিশুরা আছে তাদের সাধারণ শিশুদের সঙ্গে একই শ্রেণীকক্ষে বসে শিক্ষা লাভ করার ব্যবস্থা করা হয় সর্বসমাবিষ্ট শিক্ষায়। শিক্ষার মূল স্রোত থেকে বঞ্চিতদের শিক্ষায় অন্তর্ভুক্ত করা, অর্থাৎ শিক্ষার মূল স্রোত থেকে যারা বঞ্চিত থাকে, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা, তাদেরকে একই শ্রেণীকক্ষে বসে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। শিক্ষার্থীদের মধ্যে সাম্য ও সুযোগ দান। শিক্ষা যেহেতু সবার মৌলিক অধিকার, শিক্ষার ওপর সবার সমান অধিকার আছে, তাই যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা পিছিয়ে থাকে বা শিক্ষা থেকে বঞ্চিত থাকে, তাদেরকে সাম্য ও সমান শিক্ষার সুযোগ দান করার একটি বিশেষ প্রক্রিয়া হচ্ছে সর্বসমাবিষ্ট শিক্ষা। সকলের জন্য শিক্ষা অর্জনের সবথেকে কার্যকরী উপায়। সর্বসমাবিষ্ট শিক্ষা সব ধরনের শিশুদের জন্য শিক্ষা অর্জনের একটি খুব কার্যকরী উপায়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ব্যাপকভাবে বিস্তৃত বিকল্পের সন্ধান দেয় সর্বসমাবিষ্ট শিক্ষা বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। সর্বসমাবিষ্ট শিক্ষার বৈশিষ্ট্যগুলি কী কী? সর্বসমাবিষ্ট শিক্ষা একটি প্রক্রিয়া যার অর্থ হলো কার্যক্রম। সর্বসমাবিষ্ট শিক্ষা শুধুমাত্র কোনো নীতি নয়, এটি একটি গৃহীত কার্যক্রম, অর্থাৎ বিদ্যালয়ের মধ্যে বিভিন্ন কার্যাবলীর মাধ্যমে এটিকে একটি কার্যকর রূপ দেওয়া হয়।
বিদ্যালয়ের সব কার্যক্রমে সব ধরনের শিশুদের সক্রিয়ভাবে অংশগ্রহণ বৃদ্ধি করা এবং নিশ্চিত করা হলেই প্রকৃত অন্তর্ভুক্তি সফল হতে পারে। বিদ্যালয়ের সব কার্যক্রমে সব ধরনের শিশুদের সক্রিয় অংশগ্রহণ বৃদ্ধি করতে হবে। সব ধরনের শিশু বলতে এখানে সাধারণ শিক্ষার্থী এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বোঝানো হচ্ছে। তাদের বিদ্যালয়ের সব ধরনের কার্যক্রম, পাঠ্যক্রমিক কার্যক্রম বা সহপাঠক্রমিক কার্যক্রম, সমস্ত ধরনের কার্যক্রমে তাদের অংশগ্রহণকে বৃদ্ধি করতে হবে, তবেই প্রকৃত অন্তর্ভুক্তি সফল হতে পারে। বিদ্যালয়ে শুধুমাত্র পাঠ্যক্রম নির্ভর পঠন পাঠনের সঙ্গে সংশ্লিষ্ট কাজই হয় না, শিক্ষার্থীর সার্বিক বিকাশের স্বার্থে সাংস্কৃতিক কার্যক্রম ও সহপাঠক্রমিক কার্যাবলী সহ শারীরিক চর্চাও অন্তর্ভুক্ত হয়। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় বা সর্বসমাবিষ্ট শিক্ষায় শুধুমাত্র পাঠ্যক্রম নির্ভর পঠন পাঠন এখানে হয় না, এখানে শিক্ষার্থীর সার্বিক বিকাশের ওপর জোর দেওয়া হয়। শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য এখানে বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমও রাখা হয় এবং সহপাঠক্রমিক বিভিন্ন কার্যাবলী এবং শরীরচর্চাও এখানে অন্তর্ভুক্ত করা হয়, যাতে সমস্ত ধরনের শিক্ষার্থী, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী হোক বা সাধারণ শিক্ষার্থী হোক, সব শিক্ষার্থীর সার্বিক বিকাশ সম্পন্ন হয়। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আরও বৈশিষ্ট্য হচ্ছে, সমস্ত শিক্ষার্থীকে মূল স্রোতে আনয়নের কার্যক্রম হিসেবে নাম করা হয়েছিল সংহতিমূলক শিক্ষা। সর্বসমাবিষ্ট শিক্ষা কার্যকর করতে হবে স্থানীয় বিদ্যালয়ে, অন্যত্র নয়। স্থানীয় মূল স্রোতের বিদ্যালয় কথাটির গুরুত্ব অপরিসীম। স্থানীয় বিদ্যালয় কারণ বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব বিদ্যালয়ের যোগাযোগদানের বড় একটি বাধা। শিক্ষার অধিকার আইনেও স্থানীয় বিদ্যালয়ের প্রসঙ্গটি অন্তর্ভুক্ত করা হয়েছে এই বাধা দূর করার উদ্দেশ্যে। শুধুমাত্র প্রতিবন্ধী ছাত্রছাত্রী নয়, বহু সাধারণ ছেলেমেয়ের পক্ষেও বহু দূরবর্তী বিদ্যালয়ে যাতায়াত করা একটি সমস্যার কারণ। যাতায়াতের ক্লান্তি, সময়ের অপচয়, দুর্গমতা, সুস্থতা, অসুস্থতা, এরকম নানা প্রশ্ন জড়িয়ে আছে দূরত্বের সঙ্গে। তাই সর্বসমাবিষ্ট শিক্ষা কার্যকর করতে হবে স্থানীয় বিদ্যালয়ে, অন্য কোথাও নয়।